মাত্র 12,500 টাকা। অফিসিয়াল স্টাইলের কাজ থেকে শুরু করে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করছেন, ডাটা এন্ট্রি থেকে শুরু করে সবগুলো কাজ এটা দিয়ে সুন্দরভাবেই হবে। আজকে কিন্তু রাইজেনও থাকছে এবং বাজেটের মধ্যে থাকছে সেরা 4টা প্যাকেজ এই বছরের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করে দেবো একেবারে স্বল্প বাজেটে। যারা অনেক দিন যাবত চিন্তা করতেছেন যে 2023 সালের জানুয়ারি থেকে এখন ডিসেম্বরের একদম শেষ পর্যায়ে বছরের পুরো বছর চিন্তা করতেছেন একটা কম্পিউটার কিনবে, কিন্তু কিনতে পারতেছেন না বাজেটের জন্য। আজকে আপনাদেরকে এমন একটা বাজেটে দেবো যাতে করে আজকে আর মাত্র 1 সপ্তাহ আছে এই বছরের, এই 1 সপ্তাহের মধ্যে যাতে কম্পিউটার কিনতে পারেন সেই সুযোগটা ইনশাআল্লাহ করে দিব। মাত্র 12,500 টাকা থাকবে আজকে একটা চমৎকার প্যাকেজ, ফুল সেটআপ ভাই, একেবারে রেডি প্যাকেজ থাকবে, মনিটর সহ ফুল রেডি প্যাকেজ মাত্র 12,500 টাকায়। এছাড়াও একটু বাজেট যদি বাড়াতে চান অনেক প্যাকেজ আছে। যারা মূলত কাজ করবেন যে আমি 2024 সাল থেকে আর বেকার থাকতে চাই না, আর রাস্তা রাস্তায় ঘুরতে চাই না, আর হতাশা নয়, সেগুলো কাটিয়ে নতুন কিছু করতে চান, তাদের জন্য কিন্তু স্বল্প বাজেটে অনেকগুলো প্যাকেজ আছে। এখন কিন্তু বর্তমান সময়ে অনেক কাজের সুযোগ আছে বাংলাদেশে। যদি ফ্রিল্যান্সিং করেন, একটা দোকান দিয়ে ছোট আকার একটা দোকান দিয়ে কিন্তু আউটসোর্সিং এ প্রচুর কাজ করা যায়, অনলাইনে প্রচুর কাজ করা যায়। সুতরাং বুঝতে পারলেন মাত্র 12,500 টাকা ইনভেস্ট করে কিন্তু আমি মনে করি প্রতি মাসে 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম ইজিলি। জাস্ট আপনার চেষ্টা থাকতে হবে। আপনি চেষ্টা করলে আমি মনে করি অল্প বাজেটে অল্প পুঁজি দিয়ে জীবনে অনেক কিছু করা যায়। আমি কথা বাড়াচ্ছি না, আজকে ইন্টেলও থাকবে এবং কিন্তু i7 বর্তমান মানে কম্পিউটার জগতের রাজা যেটা i7ও থাকবে এবং রাইজেনও থাকবে। শেষ পর্যন্ত দেখলে কাজ এবং গেমিং দুইটাই পাবেন আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। তো রাজু ভাই, আমরা কিন্তু অনেকেই বেকার আছি, আর বেকার থাকতে চাই না ভাই। 2024 সাল চলে আসছে, আর একদিন বেকার থাকতে চাই না, কি করতে হবে বলেন? আসলে একদমই বছরের শেষ ভিডিও হতে চলেছে আপনার চ্যানেলে, মনে হয় আমার এই ভিডিওটা এই বছরের শেষ ভিডিও। তো আসলে ওইভাবে আমি একটা চেষ্টা করেছিলাম যে একদমই মিনিমাম বাজেটের মধ্যে কিছু পিসি রাখবো, যারা ওই যে যেমনটা একটু আগে বলছিলেন, যারা একদম পিসি কিনতে পারছিলেন না তারা যেন কিনে আপনার কাজ করতে পারে অন্তত পক্ষে। তেমন 4টা প্যাকেজ নিয়ে কিন্তু ভাই আপনার চ্যানেলে আজকের আমাদের এই বছরের শেষ ভিডিওটা করা। তো এই প্যাকেজগুলোর মধ্যে আমার চেষ্টা ছিল একদম কমের মধ্যে, তার মধ্যে সর্বনিম্ন 12,500 টাকা থেকে আজকে কিন্তু রাইজেনও থাকছে এবং বাজেটের মধ্যে থাকছে সেরা 4টা প্যাকেজ, এই বছরের সর্বশেষ সেরা 4টা প্যাকেজ নিয়ে ভিডিও থাকছে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের এই যে প্যাকেজগুলো, এগুলো কিন্তু একদম পরীক্ষিত প্যাকেজ। আমরা দীর্ঘদিন যাবত এই প্যাকেজগুলো নিয়ে ভিডিও করছি এবং যারা স্টার্টিং লেভেলে কাজ শিখতে চান তাদের ম্যাক্সিমামই কিন্তু একটা মিনিমাম বাজেট দিয়ে একটা পিসি কেনার জন্য চলে আসেন এবং সেইখানে গিয়ে দেখা গেছে প্রোডাক্ট চুজের ক্ষেত্রে অনেক রকম আসলে আপনার হচ্ছে যে বাধাবাধকতা আছে। সেই জায়গাটা থেকে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে সর্বনিম্ন দামে ইনশাআল্লাহ 4টা প্যাকেজ। তো আজকে আমরা কথা না বাড়িয়ে 4টা প্যাকেজের প্রথম প্যাকেজটা দেখা শুরু করি। সেটা হচ্ছে Core i3 4th জেনারেশন। আজকে প্রসেসরটা খোলাই রাখছি ভাইয়া, মূলত হচ্ছে এটা কিন্তু ট্রে প্রসেসর হয়, আর এই প্রসেসরগুলো মূলত পুরনো। এই পুরনো হওয়ার কারণ হচ্ছে এই প্রসেসরগুলো কিন্তু অনেক পুরনো, দীর্ঘদিন আগের। এগুলো কিন্তু আপনার ইন্টেল যখন আপডেট জেনারেশনগুলো তৈরি করে তখন কিন্তু ব্যাকডেট জেনারেশন প্রসেসরগুলো আর তৈরি করে না। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে যে এই প্রসেসরগুলো কালেকশন করে আমরা কিন্তু এনে থাকি এবং সেই প্রসেসরগুলো দিয়ে কিন্তু আমাদের এই পিসিগুলো বিল্ড হয়। আচ্ছা, এখানে একটু ব্রেক করে আমি রাজু ভাই, আপনার এটা তো ইউজ পুরনো, হ্যাঁ, এখন এই প্রসেসরটা এই যে মাল্টিপ্লান সহ অনেক দোকানপাট আছে বাংলাদেশে, সেখানে কি নতুন পাবো কিনা এটা বলেন? না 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 না, এটা প্রসেসর আমি সেটাই সেই কথাতে আসছিলাম যে এই প্রসেসরটা নতুন পাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং কোনোভাবেই সম্ভব না। আর এটাও কিন্তু পুরনো প্রসেসরই। তো দেখা গেছে আমাদের অনেক ভাইয়েরা টুকটাক ওয়ারেন্টি দেয়, কিন্তু আসলে দেখেন এই প্রসেসর ইন্টেল কিন্তু বন্ধ করে দিয়েছে বহু আগে থেকে। সেই প্রসেসর ওয়ারেন্টি থাকার কোনো কারণ নেই এবং প্রসেসরের একটা ভালো বিষয় হচ্ছে এটা কখনো কপি হয় না এবং এটা সবচাইতে ভালো মানের প্রোডাক্ট, কম্পিউটারের সবচাইতে ভালো মানের প্রোডাক্ট। এই কারণে বলছি যে এই প্রসেসর লাখেও একটা নষ্ট হয় না এবং এই লাখে একটা নষ্ট না হওয়ার বিষয়টাকে কাজে লাগিয়ে অনেকে এটাকে ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে এবং বিভিন্ন রকম কথাবার্তা বলে। তো আমরা আসলে একটা জিনিস পরিষ্কার করতে চাই, যারা এরকম ওয়ারেন্টি দিয়ে বিক্রি করেন তারা আসলে নিজেদের একটা কি বলে এটাকে, নিজেদের একটা সেল বাড়ানোর জন্য এগুলো করে, কিন্তু আসলে মূলত এটার কোনো ওয়ারেন্টি হয় না। যদি ওয়ারেন্টি হতো, একটা জিনিস দেখেন, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ব্যবসায়ী আছে, হাতে গোনা 2-1 কিন্তু ওয়ারেন্টি দেয়, তাহলে লক্ষ লক্ষ ব্যবসায়ীরা কি বুঝে না? সবই বুঝে। বিষয়টা হচ্ছে কেউ চায় যে জিনিসটা যা আছে তাই বলে বিক্রি করতে, আর কেউ চায় এটাকে একটা এক্সট্রা অর্ডিনারি যোগ করে নিজেকে একটা
অন্য ধাঁচে নিয়ে যেতে, কিন্তু আসলে এতে যে আসলে হিতে বিপরীত হয় এটা অনেকে বুঝে না। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা যা আছে সেটা বলে বিক্রি করা, এবং এটাই হচ্ছে যে আমার কাছে মনে হয় যথার্থ। যারা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বিক্রি করছে তাদের কি নতুন না? কোনোভাবেই না, সেমই, এবং এটা প্রমাণ করার কোনো সুযোগ নাই যে এটা নতুন, মানে সেম জিনিস, একই জিনিস, সেম জিনিস, সাথে কোনো মানে কোনো রকম পার্থক্য নাই। সারা ওয়ার্ল্ডে ইন্টেল নিজের প্রসেসর এবং এছাড়া দ্বিতীয়, এবং যদি কেউ দ্বিতীয় বানাইতে পারতো তাহলে কিন্তু শুধু ইন্টেল আর এএমডির মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতাম না। সেখানে এটা অন্য কিছু হওয়ার সুযোগ নাই। আর এই প্রসেসরটা ট্রে প্রসেসর, যার কারণে আমি আজকে বক্স ছাড়াই প্রসেসরটা দেখাচ্ছি। আর এটা কিন্তু আমরা জাস্ট একটা টেস্ট ওয়ারেন্টি দেই 7 দিন 15 দিনের, কারণ এটা মানুষ একটা প্রোডাক্ট নিবে সেজন্য অন্ততপক্ষে এটা স্যাটিসফ্যাকশন থাকতে পারে যে আমার প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে না, ঠিক আছে। এবং এটা প্রসেসর লাখ একটা নষ্ট হয় না। আর এর সাথে ভাইয়া যে মাদারবোর্ডটা দিচ্ছি সেটা কিন্তু আপনার হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের একটা H81 কোরিয়ান মাদারবোর্ড। বরাবরের মতো এই মাদারবোর্ডটা রাখার একটাই কারণ, বাজেটে একটা জেনুইন প্রোডাক্ট পাওয়া। ধরেন আপনি যদি এখন স্মার্টের অথরাইজ প্রোডাক্টটা নেন, আপনার হচ্ছে যে এটা যে বাজেট হবে 12, আমাদের টোটাল প্যাকেজটা কিন্তু 12,500 টাকা, সেখানে মাদারবোর্ডটাই 8,500 টাকা, তাহলে আমাদের বাজেটের মধ্যে থাকছে না। কিন্তু কোরিয়ান মাদারবোর্ডটা হচ্ছে সেই পারফরমেন্স, সেই জিনিসটা, সেম কোয়ালিটির প্রোডাক্টটাই আপনি অরিজিনালি পাচ্ছেন, জাস্ট প্রাইস কমে। এটাই হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড। আর এটার কাউন্টার পার্ট যেগুলো আছে, অনেকেই কোরিয়ান মাদারবোর্ডকে খারাপ বলে, কারণ হচ্ছে সেগুলো চাইনিজ মাদারবোর্ড মূলত। মানে ওই যে অনেকটা বলে না যে দই চুন খেয়ে মুখ পড়ছে, এখন দই দেখলে ডরায়। তো বিষয়টা হচ্ছে জাস্ট আপনি যখন একটা বাজেটে পিসি বিল্ড করবেন তখন তো আপনাকে একটু কষ্ট করতেই হবে, একটু বুঝে নিতে হবে যেটা কোরিয়ান অথবা চায়না কিনা। আমরা মাদারবোর্ডটা একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন যে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা কোরিয়ান মাদারবোর্ড। আমি সবসময় বলি যে মাদারবোর্ডটা হচ্ছে একটা নতুন মাদারবোর্ডের কাউন্টার পার্ট, কারণ আপনি একটা নতুন মাদারবোর্ডের মতো মনে করেই এটাকে ব্যবহার করতে পারবেন। ভাই একটু দেখেন, জাস্ট লুক লাইক ওয়াও, কারণ হচ্ছে একদম যেটা স্মার্টের মাদারবোর্ড ঠিক তেমনটাই। কারণ কোরিয়ানরা এটা হচ্ছে বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করে, খুবই সীমিত আকারে চলে, সেই প্রজেক্টগুলো থেকে এগুলো আসে, যার কারণে একদম নতুন একটা মাদারবোর্ড আপনি একদম মিনিমাম বাজেটে পাচ্ছেন। এবং এর কাউন্টার পার্ট যারাই অনেকটা চায়না মাদারবোর্ড চিন্তা করছেন তাদের আসলে এই চিন্তাটা থেকে সরে আসা উচিত, কারণ সেই মাদারবোর্ডগুলো কিন্তু পুরনো চিপসেট দিয়ে তৈরি এবং পুরনো আপনার আইসিগুলো দিয়ে তৈরি। পিসিবিটা জাস্ট একটা ব্র্যান্ড নিউ পিসিবি, যার কারণে হচ্ছে যে এগুলো থেকে ভালো সার্ভিস পাওয়ার সুযোগ নাই। আর ওই মাদারবোর্ডগুলো কিন্তু আসলেই সর্বনিম্ন মানের মাদারবোর্ড। আপনি যদি মার্কেটে খোঁজ করেন ওই মাদারবোর্ডের নিচে আর কোনো মাদারবোর্ডই নেই। তো যেখানে আপনি একদম সর্বনিম্ন মানের একটা প্রোডাক্ট দিয়ে বিল্ড করছেন সেখানে আপনি ভালো পারফরমেন্স আশা করতে পারেন না। এটা জেনুইন একটা প্রোডাক্ট, সেই জেনুইন প্রোডাক্টটা থেকে আপনি ভালো পারফরমেন্স আশা করতেই পারেন এবং আপনার টাকার নিশ্চয়তাটা 100% থাকছে। আর এর সাথে কিন্তু স্টোরেজ এবং র্যাম হিসেবে সেটা হচ্ছে ব্রাইট ব্র্যান্ডের 128 জিবি একটা এসএসডি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ একটা তাইওয়ানের প্রোডাক্ট। আর তাইওয়ানের প্রোডাক্টগুলো বরাবরের মতো সবচেয়ে ভালো পারফরমেন্স করে থাকে। আর এর সাথে যে র্যামটা রাখছি সেটা কিন্তু আপনার স্যামসাং ব্র্যান্ডের DDR3 একটা 4 জিবি র্যাম, যেটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা জেনুইন র্যাম। যেমনটা একটু আগে বলছিলাম, জেনুইন প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করলে এর পরিপূর্ণ পারফরমেন্সটা পাওয়া যায় এবং আপনি বাজেটের মধ্যে ভালো প্রোডাক্টগুলো পাবেন। আর এর সাথে কিন্তু একটা ইন্টেল স্টক কুলার আমরা রাখবো, যেহেতু প্রসেসরটা খোলা প্রসেসর, সেই ইন্টেল স্টক কুলার ফ্যানটা থাকবে। সাথে কিন্তু ক্যাসিং হিসেবে ভাই দেখতেই পাচ্ছেন, যদি একটু সামনে এসে আমরা দেখাই, এটা হচ্ছে ভ্যালুটফের V200, খুবই পপুলার একটা ক্যাসিং বর্তমানে, মিনিমাল একটা স্ট্যান্ডার্ড ক্যাসিং, খুব সুন্দর একটা মিনিমাল লুক এবং পুরোটা স্টিল বডি। এবং এই ক্যাসিংটা বর্তমানে হাইপ তৈরি করা একটা ক্যাসিং। আমরা দেখছি মার্কেটে 5600 থেকে শুরু করে অনেকেই অনেক রকম বিল্ড করছেন, কারণ এই ক্যাসিংটার পারফরমেন্স এবং এর সাথে থাকা পাওয়ার সাপ্লাইটা দুটো মিলে খুব সুন্দর একটা কম্বিনেশন। এর সাথে কিন্তু 200 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই থাকে, যেটা কিন্তু আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এবং খুব সুন্দর একটা ক্যাসিং, খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই। আর এর সাথে কিবোর্ড এবং মাউস হিসেবে দেখতেই পাচ্ছেন ভাইয়া অ্যাপটেক ব্র্যান্ডের একটা কিবোর্ড রাখছি, যেটা একটা অফিশিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড, যেটা খুবই সুন্দর একটা কিবোর্ড এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ। আর এর সাথে যে মাউসটা রাখছি এটা হচ্ছে কিন্তু ভ্যালুটফের একটা মাউস, দেখতেই পাচ্ছেন, যেটা M11U মডেলের, যে মাউসটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ, খুবই ভালো একটা মাউস। আর এর সাথে কিন্তু ভাইয়া মনিটর হিসেবে 17 ইঞ্চি একটা গিগাসনিক মনিটর রাখছি। আমরা এর কোনো কাউন্টার পার্ট না পেয়ে আসলে এটা রাখতে হচ্ছে, কারণ হচ্ছে যে এই বাজেটে এর চাইতে বেটার আর কিছু নাই। আর যেহেতু 1 বছরের কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, আপনার টাকার নিশ্চয়তা আছে। খুব সুন্দর একটা প্যাকেজ, বাজেটের মধ্যে, কাজের জন্য সেরা। আপনি যদি বলেন একটু স্পেসিফিক কাজের জন্য, সেই কাজগুলো হচ্ছে ধরেন আপনি ফিল্মোরা দিয়ে টুকটাক এডিটগুলো করবেন, টুকটাক ফটোশপ দিয়ে আপনি এডিট করবেন, এবং অফিসিয়াল স্টাইলের কাজ থেকে শুরু করে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করছেন, কোডিং থেকে শুরু করে যে ধরনের কাজগুলো আমরা বেসিক্যালি করে থাকি, ডাটা এন্ট্রি থেকে শুরু করে সবগুলো কাজ এটা দিয়ে সুন্দরভাবেই হবে। খুব সুন্দর একটা স্পেশাল প্রাইস রাখছি, মাত্র 12,500 টাকা। চমৎকার একটা প্যাকেজ, অসাধারণ। যাদের বাজেট অল্প আছে, কিছু করতে চাচ্ছেন, আমি মনে করি এটা নিয়ে শুরু করতে পারেন। একটু জানতে চাচ্ছিলাম যে আমি যদি এই কেসিটা না নিই, বাজেট অল্প
কিন্তু শখটা একটু কিন্তু লাইটিং কেসিং নেওয়ার, নিতে পারবো কিনা? হ্যাঁ অবশ্যই নেওয়ার সুযোগ আছে ভাইয়া, সেটা আপনি তো অলরেডি জানেন, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। যারা এরকম করতে চায় তারা আমাদের সাথে কন্টাক্ট করলেই হবে, আমরা নিতে পারবেন। মনিটর আমরা পাচ্ছি এই প্যাকেজে 17 ইঞ্চি। যদি 19 ইঞ্চি বা 22 ইঞ্চি নিতে চাই হ্যাঁ নেওয়া যাবে, সেই ক্ষেত্রে নেওয়া যাবে। জাস্ট হচ্ছে যে ওইখান থেকে এখানে যে কয় টাকা অ্যাডজাস্টমেন্ট হয় এটা করতে পারবেন, সমস্যা নেই। ওকে, তো খুব সুন্দর একটা প্যাকেজ, কিন্তু আমাদের খুব পপুলার একটা প্যাকেজ ভাইয়া। আচ্ছা, তো আজকে আমরা দ্বিতীয় প্যাকেজটা কিন্তু করেছি ভাই আরো একটা স্পেশাল প্যাকেজ, সেটা হচ্ছে যে Core i7 4th জেনারেশন। এটাও খোলা দিচ্ছেন আজকে? হ্যাঁ এটাও খোলা প্রসেসর, কারণ এগুলো সবই পুরনো প্রসেসর, একদম 9 জেন পর্যন্ত হচ্ছে যে আপনার হচ্ছে যে এগুলো পুরনো প্রসেসর। কিছুদিনের মধ্যে 10 জেনারেশন পর্যন্ত কিন্তু আপনার পুরনো হবে, কারণ নতুন প্রসেসর চলে আসছে। আর নতুন যেগুলো হয় সেগুলো অলরেডি এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবগুলোই দেওয়া আছে। নতুন প্রসেসর গুলো আবার আপনি কেউ চাইলেও কিন্তু আপনাকে পুরনো খোলা হিসেবে দিতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তো দেখা গেছে যে এটাও একটা আপনার পুরনো প্রসেসর Core i7 4th জেনারেশন, এবং এটাও কিন্তু কোনো ওয়ারেন্টি নাই, জাস্ট একটা টেস্ট ওয়ারেন্টি। তবে প্রসেসরের ভালো বিষয় হচ্ছে এগুলো নষ্ট হওয়ার লাগে একটা, আর যদি নষ্ট হইতো যারা ওয়ারেন্টি দিচ্ছে কেউ দিতে পারতো না। বিষয়টা হচ্ছে এই প্রসেসরটা 4 কোর 8 থ্রেড, আপনি একটু প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, বাজেটে একটা ভালো কাজ করতে পারবেন। আমরা কিন্তু আগের প্যাকেজগুলোতে Core i5 এর 4th জেনারেশন রাখছিলাম। আমাদের কাছে আসলে এই যে যেটা একটু আগে বলছিলাম যে বাজেটের মধ্যে ভালো কিছু প্যাকেজ তৈরি করার ইচ্ছা ছিল, তার থেকে এটা একটা ভালো পাওয়া। এইটা 4 কোর 8 থ্রেডের প্রসেসর, খুবই ভালো একটা প্রসেসর। বাজেটের মধ্যে ফ্রি ফায়ার, পাবজি এই ধরনের গেমসগুলো যারা খেলতে চান, সত্যি ভাইয়া একটা অসাধারণ প্রসেসর, কারণ এটা দিয়ে ভালো লেভেলে কাজ করা যায়। আর এর সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি, একটু আগে যে মাদারবোর্ডটা দেখাচ্ছিলাম, গিগাবাইটের এই 81 একটা মাদারবোর্ড, খুবই ভালো মাদারবোর্ড কোরিয়ান। এটাও কিন্তু সেই সেম মাদারবোর্ডটাই, এটা দেখাচ্ছি না যেহেতু এর আগে মাদারবোর্ডটা দেখাইছিলাম, সেম মাদারবোর্ডই, যেটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এর সাথে কিন্তু ভাইয়া র‍্যাম হিসেবে রাখছি HyperX-এর Fury, একটা জেনুইন অথরাইজড প্রোডাক্ট, এবং এটা কিন্তু আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া। আপনার HyperX ব্র্যান্ড ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস একটা ব্র্যান্ড। আর এর সাথে কিন্তু স্টোরেজ হিসেবে ভাইয়া ব্রাইট ব্র্যান্ডের 128 জিবি একটা SATA SSD রাখছি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। এটা সত্যি একটা অসাধারণ প্রোডাক্ট। আর এটার সাথে কিন্তু সিপিইউ কুলার ফ্যান হিসেবে আমরা SF350 মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান দিচ্ছি, যেহেতু এটাকে একটু আমরা বাজেটের মধ্যে গেমিং এবং গ্রাফিক্সের জন্য একটা পিসি হিসেবে বানিয়েছি, তার কারণে প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা খুব জরুরি, এবং এটার জন্য এটা খুব ভালো একটা পাওয়া। SF350 বড় একটা হিটসিং স্ক্রু সিস্টেম, আবার একটা 8GB লাইটিংও আছে, যার কারণে খুব সুন্দর একটা ফিল পাওয়া যাবে, ক্যাসিং এর সাথে খুব সুন্দর একটা মানানসই হবে। আর এর সাথে কিন্তু ভাইয়া ক্যাসিং হিসেবে ভ্যালুটফের খুব পপুলার একটা ক্যাসিং M200, এই ক্যাসিংটা রাখছি, যেটা হচ্ছে সামনে ম্যাশ, 8GB লাইটিং সংবলিত, সামনে দুটো ফ্যান, পেছনে একটা, টোটাল 3টা 8GB লাইটিং সংবলিত ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুবই ভালো একটা ক্যাসিং। আমরা প্রচুর বিল্ড করেছি, 5600 জি, 5700 জি, Core i5 10th জেনারেশন, এরকম অনেক বিল্ড হয়েছে ক্যাসিংটা দিয়ে, খুবই পরীক্ষিত একটা ক্যাসিং। আর এর সাথে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকছে, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ, খুব সুন্দর একটা ক্যাসিং। আর এর সাথে কিন্তু যে কিবোর্ড মাউসটা রাখছি, যেহেতু বলছিলাম একটু আগে আপনার যে বন্ধুরা আছে ফ্রি ফায়ার, পাবজি বা গেমস খেলতে চায় বিভিন্ন রকম, তাদের জন্য একটা লাইটিং ফিল রাখছি, যাতে একটা গেমিং ফিল থাকে। 4A ব্র্যান্ডের 8GB লাইটিং কিবোর্ড, খুব সুন্দর, বাজেটে সেরা প্রোডাক্ট। আর এটা কিন্তু এই প্যাকেজের আওতায় থাকছে। মনিটর হিসেবে কিন্তু ভাইয়া গিগাসনিকের একটা মনিটর রাখছি, 19 ইঞ্চি মনিটর, খুব সুন্দর মনিটর, বাজেটে একটা সেরা মনিটর। আপনার এই মনিটরটা থাকছে এটার সাথে, এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ। Core i7 এর 4th জেনারেশন দিয়ে আজকে এই বিলটা খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, বছরের শেষ প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ, মাত্র 19,000 টাকা ভাইয়া। 19,000 টাকা, চমৎকার একটা প্যাকেজ, i7 এর প্যাকেজ, মনিটর সহ 19,000 টাকা, অসাধারণ। তো বন্ধুরা, আমরা কিন্তু চমৎকার দুটো প্যাকেজ দেখলাম, আরো দুটো প্যাকেজ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে, শেষ পর্যন্ত দেখবেন। এরপর কি আছে রাজু ভাই? এরপরে সবচাইতে এই বছরের সবচাইতে বড় চমক ছিল, এবং এটাই সর্বশেষ চমক, কারণ হচ্ছে 2023 সালের শেষে এসে আমরা এমন একটা প্রসেসর হাতে পেয়েছি, যে প্রসেসরটা দিয়ে সবকিছু করা যায়, বাজেটের মধ্যে থাকে, সেটা হচ্ছে কিন্তু রাইজেন। তবে এই প্যাকেজটা দেখার আগে আমরা আমাদের বাজেটের মধ্যে জাতীয় যে প্যাকেজটা ছিল সেই প্যাকেজটা দেখি। এটা হচ্ছে Core i5 এর 6th জেনারেশন। Core i5 এর 6th জেনারেশন, এটাও কিন্তু ট্রে প্রসেসর, যেহেতু 9 জেনারেশনের নিচে আপনার হচ্ছে বক্স প্রসেসর হয় না, তো এটাও ট্রে প্রসেসর আমি খোলাই রাখছি, এবং সবাই জানেন যে এগুলো কিন্তু ট্রে। আর এটা কিন্তু 15 দিনের একটা টেস্ট ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি, যেহেতু এগুলো লাখেও একটা নষ্ট হয় না। প্রসেসর নিয়ে টেনশন করার কিছু নেই, আপনারা যে কোনো জায়গায় দরকার রিভিউ দেখেন, প্রসেসর নিয়ে টেনশন করার কিছু নেই। খুব বেশি বড় ধরনের সমস্যা না হলে প্রসেসর নষ্ট হয় না, কারণ আপনি যদি থান্ডারিং এর কথা বলেন, থান্ডারিং ছাড়া আপনার কোনো কিছুতেই প্রসেসর নষ্ট হবে না, কারণ প্রসেসরের পয়েন্টটা এমন একটা জায়গায়, এটা ভোল্টেজ বাড়লেও মানে সবার পরে যে এটা সমস্যা হবে, আর এটা আদার্স কোনো কিছুর কারণে সমস্যার কারণই নেই, কারণ প্রসেসরটা যে জায়গায় থাকে মাদারবোর্ডের খুবই একটা স্পর্শকাতর জায়গায়, সেই জায়গাটায় আপনার একটা দুর্ঘটনা ঘটতে হলে আগে পাওয়ার সাপ্লাই, পরে হচ্ছে যে আদার্স ডিভাইস, তারপর হচ্ছে যে প্রসেসর। তো এই কারণে এটা নষ্ট হওয়ার চান্স নেই, সবচেয়ে ভালো প্রোডাক্ট। আর এর সাথে মাদারবোর্ড হিসেবে রাখছি আসুসের H110 কোরিয়ান মাদারবোর্ড, বরাবরের মতো খুবই স্পেশাল মাদারবোর্ড, যেটা একটু আগে দেখাচ্ছিলাম। আমাদের কোরিয়ান মাদারবোর্ড একদম
একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, আপনি বাজেট কমে সেই জিনিসটাই পাচ্ছেন, ভালো প্রোডাক্ট। এবং এর সাথে যে র্যাম রাখছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8GB র্যাম ভাইয়া, 3 বছরের ওয়ারেন্টি সহ, হিটসিং সহ, দারুণ একটা র্যাম এবং সত্যি অসাধারণ। আমার কাছে সব সময় ধরনের ব্র্যান্ড প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে ভালো লাগে, কোনো আপনার হচ্ছে অভিযোগ থাকে না, ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর সত্যি যখন দেখা গেছে, গতকালকেও একজন এরকম মেসেজ করছিল আমার হোয়াটসঅ্যাপে যে ভাই আপনার থেকে 1-1.5 বছর আগে একটা পিসি নিছি, আলহামদুলিল্লাহ ভালো ছিল, এখন আমার 6th জেনারেশন একটা প্যাকেজ দেন। আমি ঠিক এই প্যাকেজটা ওনাকে পাঠিয়েছি। এই কথাটা যখন শুনি, মেসেজটা যখন আসে, সত্যি ভালো লাগে, সত্যি একটা অসাধারণ প্রোডাক্ট। আর এর সাথে যে স্টোরেজটা থাকছে সেটা হচ্ছে ব্রাইট ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট, 128GB আর 7 SSD, সত্যি অসাধারণ প্রোডাক্ট। এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ। এর সাথে যে সিপিইউ কুলার ফ্যানটা আমরা দিয়েছি, এই সেট 350 সিপিইউ কুলার ফ্যানটা ক্যাসিং এর সাথে খুব ভালো একটা মানানসই হয়, বড় হিটসিং, খুবই ভালো কুলার ফ্যান। আর এর সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে পিসি পাওয়ারের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি ভাইয়া, 2 বছরের ওয়ারেন্টি সহ, ভালো একটা প্রোডাক্ট। এবং জেনুইন 200 ওয়াট, অনেকেই আসলে এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলোকে বডিতে 500 ওয়াট 550 ওয়াট লিখে বিক্রি করে, কিন্তু জেনুইনলি 200 ওয়াট থাকে। আপনি পাওয়ার সাপ্লাইটা একটা ওনাকে জিজ্ঞেস করবেন যে 550 ওয়াট তো লেখা আছে, আর পাশে আপনি 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দেন, দুটো হাত নিয়ে দেখবেন একদম ইজিলি আপনি বুঝে ফেলবেন যে এটা 200 ওয়াট, এখানে আর পরিবর্তনের কিছু নাই। কিন্তু 500 ওয়াট লিখে মানুষকে বিভিন্ন রকম বিভ্রান্তি করে, কিন্তু আসলে মূলত যেটা থাকে ওইটাই বলা উচিত, ওইটাই বিক্রি করা উচিত। এবং এটা 2 বছর ওয়ারেন্টি সহ, ভালো প্রোডাক্ট, যার কারণে গায়ের মধ্যে 200 ওয়াট লেখা আছে। আর এর সাথে যে ক্যাসিংটা ভাইয়া দিয়েছি, দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা ক্যাসিং। যারা এ ধরনের বিল্ড করতে চান, বাজেটের মধ্যে সুন্দর ARGB ক্যাসিং চান, যে সময় চাইলে আমি লাইটার কালারটা বন্ধ করে রাখবো, আলোটা বন্ধ করে রাখবো, আপনার ফ্যানটা চলবে যাতে এয়ারফ্লোটা থাকে, এবং চাইলে আমার মতো করে আমি কালার চেঞ্জ করে চালাবো, সেরকম একটা ক্যাসিং হচ্ছে এটা। দেখতেই পাচ্ছেন, এটা চাইলে আপনি ক্লিকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন আপনার মন মতো করে, এবং চাইলে আপনি এটার লাইটটা অফ করেও রাখতে পারবেন। খুব সুন্দর একটা ক্যাসিং, এটা মিড টাওয়ার একটা ক্যাসিং, সামনে ম্যাশ, সাইডে টেম্পার গ্লাস, 4টা ARGB ফ্যান, খুবই সুন্দর একটা ক্যাসিং। এর সাথে কিন্তু লাইটিং কিবোর্ড মাউস থাকছে, যেহেতু একটু এই প্যাকেজটা দিয়ে ভালো কাজ করা যায়, যেহেতু বলছিলাম জাতীয় প্যাকেজ, কারণ গ্রাফিক্স, গেমিং, আপনি যে কোনোভাবেই পিসিটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো তার জন্য এই কিবোর্ড মাউসটা রাখছি, RGB লাইটিং কিবোর্ড, RGB লাইটিং মাউস, এবং এটার সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন হয়। আর এর সাথে কিন্তু মনিটর হিসেবে আমরা দিচ্ছি হাইফার ব্র্যান্ডের এই 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরটা, যেটা VA প্যানেলের একটা মনিটর, 100 হার্টজের, 3 বছরের ওয়ারেন্টি সহ। আর হায়ার কিন্তু ভাইয়া একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, এবং ইন্টারন্যাশনালি তাদের প্রচুর ইলেকট্রনিক্স সামগ্রী আছে, এবং সুনামের সহিত সারা ওয়ার্ল্ডে তারা কিন্তু এই নামটা ধরে রাখছে, এবং পণ্য হিসেবে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট। আর এই টোটাল প্যাকেজটা আমরা খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি বছরের শেষ হিসেবে। এখন কিন্তু প্রোডাক্টের দাম বাড়তি, সেই জায়গাটাতেও আমরা কিন্তু প্রাইসটা অনেক ভালো প্রাইস রাখার চেষ্টা করছি। আপনার একদমই ভালো প্রাইস, মাত্র 24,500 টাকা। বাহ, 24,500 টাকা, i5 6th জেনারেশন, অসাধারণ। জি, থ্যাংক ইউ। চলে যাব লাস্ট প্যাকেজে। এটা হচ্ছে এই বছরের একদম এন্ড অফ দা লাস্ট বিল্ড, যেটা হচ্ছে যে এরপরে মনে হয় 24-এ আমরা এই প্রসেসরগুলো না পাওয়ার সম্ভাবনা বেশি। আমরা বলে রাখি, যাদের প্রয়োজন বাজেটের মধ্যে তারা নিতে পারেন, দ্রুত নিতে হবে, সত্যি নিতে হবে দ্রুত, কারণ আমরা যা শুনছি এরপরে প্রসেসর আর আসবে না। এটা হচ্ছে AMD Ryzen 5 2400G 4 কোর 8 থ্রেড AMD Radeon এর গ্রাফিক্স আছে, Vega 11 গ্রাফিক্স, যেটা দিয়ে প্রোডাক্টিভিটির অনেক কাজ করতে পারবেন। অলরেডি আপনারা দেখছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এটাও কিন্তু নিয়ে রিভিউ করেছে, খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায়। যারা গেমস, গ্রাফিক্সের কাজ বাজেটের মধ্যে করতে চান, সত্যি একটা অসাধারণ প্রসেসর, এবং এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ একটা ব্র্যান্ড নিউ প্রসেসর, সত্যি একটা অসাধারণ প্রোডাক্টিভিটি কাজের জন্য সত্যি একটা অসাধারণ বিল্ড হবে। এই বছরের সবচেয়ে ভালো পাওয়া আমার কাছে মনে হয় এই প্রসেসরটা। তবে দুর্ভাগ্যের বিষয় যে আমরা আসলে এটা হয়তো লং টাইম করতে পারবো না, আমরা সেটাই দেখছি, কারণ এই প্রসেসরটার স্টক আর খুব বেশি অ্যাভেলেবেল নাই। আর এর সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি সেটা কিন্তু খুবই সুন্দর একটা মাদারবোর্ড। এটা হচ্ছে আপনার AMSR B450 Pro Max মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু সত্যি অসাধারণ আরো একটা মাদারবোর্ড। আমরা কিন্তু এই মাদারবোর্ড দিয়ে 5600G 5700G থেকে শুরু করে অনেক বড় বড় বিল্ড করতে দেখেছি, কারণ এর বাজেট এবং পারফরমেন্স সত্যি অসাধারণ। HDMI পোর্ট, আপনার হচ্ছে NVMe পোর্ট থেকে শুরু করে সমস্ত পোর্টগুলো এটার সাথে আছে। আর এটা গ্লোবাল ভার্সনের একটা মাদারবোর্ড, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটা সত্যি অসাধারণ প্রোডাক্ট। আর এর সাথে কিন্তু র্যাম এবং স্টোরেজ হিসেবে আরো দুটো গর্জিয়াস প্রোডাক্ট রাখছি। প্রথমটা হচ্ছে PNY ব্র্যান্ডের একটা র্যাম, যেটা হচ্ছে আপনার DDR4 এর 8GB, আপনার হচ্ছে যে স্মার্টের র্যাম, অলরেডি দেখতেই পাচ্ছেন লোগোটি রয়েছে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা জেনুইন
জেনুইন র্যাম। আপনার এই র্যামটা সত্যি অসাধারণ, বাজেটের মধ্যে সত্যি একটা ভালো র্যাম। আর এর সাথে যে স্টোরেজটা রাখছি সেটা হচ্ছে যে আপনার ব্রাইট ব্র্যান্ডের একটা তাইওয়ানের প্রোডাক্ট, যেটা হচ্ছে যে 256 জিবি একটা NVMe SSD, যেটা কিন্তু আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ সত্যি আরো একটা অসাধারণ প্রোডাক্ট। আর এর সাথে কিন্তু যেই পাওয়ার সাপ্লাইটা আমরা রাখছি ভাইয়া, সেটা কিন্তু পিসি পাওয়ারের একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। 5600G 5700Gর মতো প্রসেসরগুলো কিন্তু আপনার 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা দিয়ে এনাফ হয়ে যায় এবং এটা দিয়ে সুন্দর পারফরমেন্স পাওয়া যায়। এতে কোনো রকম কোনো সমস্যার কিছু নেই। অহেতুক যারা ভাবছেন 350 বা 400 ওয়াট পাওয়ার সাপ্লাই হলে ভালো হয়, অহেতুক টাকা ফেলা ছাড়া আর কিছুই হবে না। সত্যি একটা 2 বছরের ওয়ারেন্টি সহ পরীক্ষিত একটা পাওয়ার সাপ্লাই। আর এর সাথে কিন্তু ক্যাসিং হিসেবে ভাইয়া দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং রাখছি ভাইয়া, যেটা সত্যি বর্তমান সময়ের অস্থির একটা প্রোডাক্ট। এই ক্যাসিংটা কিন্তু আমরা মার্কেটে আনার পর থেকে দেখছিলাম যে সত্যি অসাধারণ একটা কম্বিনেশন করে তৈরি। ভিতরের কেবলগুলো থেকে শুরু করে USB পোর্টগুলো থেকে শুরু করে প্রত্যেকটা ডিভাইস একদম হোয়াইট কালার। সব হোয়াইট। যারা একদম পরিপূর্ণ সাদা একটা ডিভাইস চান, যে আমার পরিপূর্ণ সবকিছু সাদা লাগবে, তাদের জন্য এটা একদম 1 নাম্বার পছন্দ। এটা হচ্ছে যে আপনার এই পিসি পাওয়ারের আপনার PG500 ক্যাসিং, সত্যি অসাধারণ একটা ক্যাসিং। এই ক্যাসিংটা থাকছে আমাদের এই পিসি বিল্ডে। আর এর সাথে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আরো একটা গর্জিয়াস প্রোডাক্ট, যেটা রেগুলারের মতো রাখছি, AN300। এটা কিন্তু খুব গর্জিয়াস একটা কিবোর্ড, গর্জিয়াস একটা মাউস, 1 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে। আর এর সাথে কিন্তু মনিটর হিসেবে সেই হায়ারের মনিটরটাই রাখছি, যেহেতু গেমস খেলার ক্ষেত্রে একটা রিফ্রেশ রেট একটা বড় ইস্যু, তাদের জন্য এটা অনেক বড় একটা চাহিদা। কারণ যেহেতু হচ্ছে 100 হার্জ, আপনার গেমসের ক্ষেত্রে আপনি এক্সট্রা কিছু অ্যাডভান্টেজ পাবেন এবং এটা সত্যি 3 বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো অসাধারণ প্রোডাক্ট। তো ভাই আজকে আমাদের একদম বছরের সর্বশেষে সবচাইতে ভালো প্যাকেজটা, যেটা একদম বর্তমানে হট আইটেম, সেই প্যাকেজটা থাকছে কিন্তু মাত্র 33,500 টাকায়। 33,500 টাকা। চমৎকার একটা প্যাকেজ। যারা গেমিং করতে চান, 5600G নিতে চান, 5700G নিতে চান, কিন্তু বাজেট নিতে পারেন না, কিন্তু সেই লেভেলে কিন্তু গেমিং করতে পারবেন, কাজ করতে পারবেন 2400G দিয়ে। স্বল্প বাজেটে আমি মনে করি 4টা প্যাকেজে কিন্তু আপনার জন্য অনেক উপকার আসবে। থ্যাংক ইউ রাজু ভাই। যারা আসতে চায় কিভাবে আসবে? আমাদের শপের লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি। কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং, কেজেস মেনশন। এই কেজেস মেনশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর 3য় তলায় 304 305 নম্বর অফিস। এবং এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে একদম আসতেই পারবেন না, তারা কিন্তু বিভিন্ন জেলার পর্যায়ে থেকে আপনারা চাইলে আমাদের পিসি গুলো নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা মাত্র 2000 টাকা আমাদেরকে কনফার্মেশন মানি পাঠালে আমরা পিসি গুলো একদম রেডি করে আপনাদের কাছে পাঠিয়ে দিব। আপনারা পিসি গুলো নেবেন আর চালাবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে আপনার প্রোডাক্টটা বুঝে নেবেন। ওকে, থ্যাংক ইউ রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বছরের সর্বশেষ ভিডিওতে আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমাদের বছরের শেষ ভিডিওটি আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।